আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো সবাই মিলে আমরা পিকনিক করলাম 25 জনের মতো। তো শীতের রাত্রে পিকনিক করা অবশ্যই অনেক মজা হয়, যেহেতু প্রচুর শীত। প্রথমত মাংসগুলো কষিয়ে নিয়েছি, মাংসের যত আইটেম মশলা আছে সবগুলো দিয়ে। তো এগুলো কষানো হলে পুরা শুকায় ফেলাইতে হইব। কষানো হলে তো এদিকে আবার খিচুড়ির জন্য প্রথমত পেঁয়াজ ভেজে নিয়েছে, পেঁয়াজের সাথে গরম মশলা, এলাচি, লং, তেজপাতা এগুলো দিয়ে ভেজে নিয়েছে, কিছু কাঁচামরিচ। তো পেঁয়াজগুলো গোল্ডেন কালার হলে এর মধ্যে আদা পেস্ট, রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া এগুলো দিয়ে দিছে। রেডি মিক্স খিচুড়ির মশলা, রাঁধুনি খিচুড়ির মশলা অবশ্য ওটাও দিয়ে দিছে, বাজারে কিনতে পাওয়া যায় এটা। তো এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ মশলা কষানো না হলে টেস্ট হয় না। তো এখন কষানো হলে ভুনা খিচুড়ি করব। তো ভুনা খিচুড়ি করলে যদি যে কোনো পাত্রের 1 বল চাল নিলে তো এটার 2 বল পানি দিলেই হয়ে যায়, কারণ চাইল মেপে পানি দেওয়াটাই সবচেয়ে ভালো, সুন্দর হয় তাহলে। আর মুগ ডাল ভেজে রাখছিলাম, এখন পানি দিয়ে দিল। তো পানিটা বলক আসলে তারপরে চাল দিব, বা আলাদা পানি গরম করেও দেওয়া যায়, যেহেতু এটা পিকনিক করতেছি সবাই মিলে। তো পানিটা এখন বলক আসলে তারপর চাল দিয়ে দিব। তো মুসারির ডাল চাল ধুয়ে নেওয়া হয়েছে। তো মুসারির ডালটা অবশ্য ভেজে দিবেন, মুগ ডালটা ভেজে দিবেন, তাহলে অনেক টেস্টি হয়। তো শীতের সময় চুলায় রান্না করা এভাবে অনেক আনন্দ হয়, বাচ্চারা সবাই আনন্দ করতেছে। তো রান্নার কাছে থাকলে শীত লাগে না। তো এখন কতক্ষণ রান্না করতে হবে, অবশ্য 30 মিনিটের মতো রান্না করলেই হয়ে যায়, এতক্ষণ লাগে না অবশ্য। 25 মিনিট কি 20 এরকমই বেশি লাগে, বেশি জোর হলে। তো এখন মাংসগুলো দিয়ে দিয়েছি, যে কষানো মাংসগুলো ছিল। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে আগুনগুলো জ্বলতেছে। তো সবাই মিলে পিকনিক করা আর আলাদা একটা মজা, তাও আবার রাত্রে, শীতের রাত্র এত আনন্দ করছে সবাই মিলে বলে বোঝানো যাবে না। তো সবাই একসাথে যে কোনো একটা কিছু করলে অনেক ভালো লাগে। তো আমরা সবাই একসাথে এভাবে রান্না করলাম রাত্রে, এখন হয়ে গেছে রান্না। এখন অবশ্য ঢেকে রাখবো, এভাবে ঢেকে রাখলেই হবে প্রায় 10-15 মিনিট, কারণ খাওয়ার আগ পর্যন্ত এভাবে ঢাকাই থাকবে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। তো রান্নাটা অনেক সুন্দর হয়েছিল, অনেক টেস্ট হয়েছে অবশ্য। তো আমাদের সাথে আমার ভাসুরে হেল্প করেছে, কারণ এত বড় ডেগে আমরা নাড়াচাড়া করতে পারবো না ভালোভাবে, এজন্য ভাসুরে আমাদের সাথে হেল্প করেছে। তো সবাইকে পরিবেশন করে দিছে, বাচ্চারা তো ভীষণ খুশি এরকম পিকনিক করতে পেরে। তো সবাই অনেক আনন্দ এনজয় করলো। তো আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে একটা লাইক দিবেন। তো কেমন হলো জানাবেন। সবাই বসে রয়েছে, খিচুড়ি খাবে, গরম গরম খিচুড়ি, যেহেতু শীতের রাত্র।
তো আমার ভাসুরে সবাইকে প্লেটে প্লেটে দিয়ে দিয়েছে, আমাদের অনেক হেল্প করেছে, রান্নায় হেল্প করেছে। সবাই দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমিও দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সবার জীবন যেহেতু নতুন বছর, সবার জীবনে বয়ে আনুক আনন্দ উৎসব। সবাই হাসি খুশি থাকেন, সবাই ভালো থাকেন, এই দোয়া করি। আমার এক ছোট্ট আপু দাঁড়ায় রয়েছে, ও খিচুড়ি খাইতে পারে না, ও শুধু সুজি খায়। তো তবু দাঁড়ায় রয়েছে, দেখবে কিভাবে ওর দাদু বেড়ে দেয়। অনেক মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।